তো বন্ধুরা এই ভিডিওটাতে আমরা জেনে নেব যে গিজারের সম্বন্ধে আর গিজারের প্রবলেম আছে এই গিজারটাতে। তো দেখো আমি সুইচ দিচ্ছি, এখানে লাইট জ্বলছে বাট হিটিং কিন্তু হচ্ছে না। তো আমাদের গিজারে কি কি থাকে এবং কিভাবে প্রসিডিওর হয় সম্পূর্ণটা আজকে বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওতে, আমাদের সঙ্গে থাকো। তো দেখুন আমি জল কিন্তু অনেকক্ষণ আগে চালিয়ে এলাম মাত্রই, কিন্তু জল কিন্তু গরম হচ্ছে না। তো আমি লাইনটা অফ করে দিব, অফ করে দিয়ে দেখে নেব যে এখানে কোথায় কি আছে। তো এখানে সর্বপ্রথমে দেখো এটা দেখা যাচ্ছে, এটা কাট আউট। যেহেতু মেশিনের লাইটটা জ্বলছে তার মানে এই কাট আউটটার থেকে বাইপাস হচ্ছে, ইলেকট্রিক লাইন বাইপাস হচ্ছে। যেহেতু এখানে লাইটটা জ্বলছে তার মানে কাট আউটটা আমার কিন্তু একদম ঠিক ওয়ার্ক করছে, তো এতে কোনো সন্দেহ নেই। তো তারপরে এখানে দেখো, এখানে ভেতরে আরেকটা জিনিস থাকে। ভেতরে যে লাইটটা দেখাচ্ছে, লাইটটার উপরে এখানে হোয়াইট কালারের দেখা যাচ্ছে। তো এটাকে আমরা বলবো থার্মোস্টেট বলে, যেটা আমরা সামন দিকে ঘোরাচ্ছি, টেম্পারেচার কম বেশি করি, তো এটাকে আমরা থার্মোস্টেটেই নাম দেওয়া হয়েছে। তো এই থার্মোস্টেটের সমস্যা হলে পরেও কিন্তু হিটসিংটা কম হয়। তো থার্মোস্টেটটা সর্বপ্রথমে তুমি চেঞ্জ করে দেখতে পারো, তারপরে আমরা চলে যাব হিটারে। তো এখানে যেহেতু মেশিনটা এখানে দেখতে পাচ্ছ হায়ার কোম্পানির মেশিন, তো এটা আমি খুলে নেব। এখানে যতগুলো নাট বাগেরা আছে, তো এটা খোলার প্রসিডিওর তো মোটামুটি যারা টেকনিশিয়ানে কাজ করে তাদের কাছে একদম সহজ, ব্যাপারটা ধীরে ধীরে খুললেই বুঝতে পারবে। তো এটা থার্মোস্টেটটা দেখো এটা আছে, আর আমার কাছেও একটা সেম থার্মোস্টেট আছে যেটা আমি লাগিয়ে দেবো এখানে। তো আমার সেম থার্মোস্টেট এখানে আছে, 2-1 পিস আছে। তো আমি চেক করব কোনটা আমার প্রয়োজন। তো সেম টু সেম দেখে নিচ্ছি আমি, আমার কাছে 2 পিস আছে এখানে অ্যাভেলেবেল। তো আই থিঙ্ক এটা হয়ে যাবে। তো এটা এখানে আমি সর্বপ্রথমত দেখে নেব ঠিকঠাক আছে কিনা, ভোল্টেজ আর অ্যাম্পিয়ার। মেন ব্যাপার হচ্ছে এখানে ভোল্টেজ আর অ্যাম্পিয়ার আর সাইজটা দেখে নেবে। তো এখানে মিলে যাচ্ছে আমার জিনিসটা, আর আমি এখন এটাকে ফিটিংস করে দেব। তো এটা আমি ফিটিংস করে দিয়েছি, নবটাও লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে এখানে আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু এটা আমি চালিয়ে দেব। চালিয়ে দেখবো যে কী পজিশনটা হচ্ছে। এখানে আমি প্লাগটা গুঁজে দিলাম, দিয়ে আমি কিন্তু এখানে সুইচটা দিয়ে দেব। তো চলো আমরা দেখে নিই সুইচ দেওয়ার পরে কি হচ্ছে। তো সুইচ দেওয়ার পরে দেখো এখানে হালকা একটু লাইট জ্বলছে, অর্থাৎ শর্টিং টাইপের বোঝা যাচ্ছে। যে দেখো সুইচটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু হালকা লাইট জ্বলছে, অর্থাৎ শর্টিং কোথাও আছে। তো এখান থেকে একদম সন্দেহজনকভাবে আমি চলে যাব ঠিক আমার যে হিটার আছে মেশিনের হিটারের দিকে, কারণ এটা হিটারেরই সমস্যা যদি হয় তাহলে এরকম হবে। তো এখানে থার্মোস্টেটটাও নষ্ট তো হয়েছেই, বাকি এখানে আমার হিটারটাও কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। তো এটা আমি হিটারটা কীভাবে মাপবো, সর্বপ্রথম আমি মিটার নিয়ে নেব। আর মিটার দেখো এখানে আমাদের লাইন আছে হিটারে, একটা ওয়্যার আছে ব্লু, এটা যেটা আমাদের গেছে একদম এখানে কাট আউটে চলে গেছে। আরেকটা আছে হচ্ছে দেখো এখানে ভালো করে দেখে নাও, ব্লুটা চলে গেছে কাট আউটে। আরেকটা যেটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা কিন্তু সরাসরি চলে আসছে আমাদের এই থার্মোস্টেটের মধ্যে। আমি একটা লাইন খুলে দেব যে কোনো, যাতে এখান থেকে ফ্রিকোয়েন্সিটা না পায়। তো একটা লাইন আমি এখানে দেব গুঁজে, আরেকটা যেটা লাইন আছে, আর সেই লাইনটা আমি দিব ওইখানে উপরে যেটা ব্লু ওয়্যারটা। তো আমি এখানে গুঁজে দিয়েছি দেখো এটা খুলে, আর এই ব্লু ওয়্যারে আমি কিন্তু লাগিয়ে দেব আমার যে প্রোটা আছে সেই প্রোটাকে লাগিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু কোনো রকম কন্টিনিউটি পাচ্ছি না। কন্টিনিউটি যদি চলে আসে তাহলে মানে বন্ধু এখানে আমার হিটার ঠিক আছে, অর্থাৎ এখানে হিটারের সমস্যা। হিটার চেঞ্জ করে দিলে কিন্তু আমার মেশিনটা ওকে হয়ে যাবে। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এমন আরও ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তীতে আরও এর থেকে আরও ভালো খতরনাক ভিডিও আসতে চলেছে বন্ধুরা। তো অবশ্যই সাবস্ক্রাইব রাখো, আমাদের পাশে থাকো, আমাদের সাহায্য করো। তো এখানে কিন্তু আমি সরাসরি বলে দিলাম যে হিটারটার সমস্যা আছে। কীভাবে করলাম, আমি কন্টিনিউটিতে রেখে 2টো প্রোতে লাগিয়ে দিয়ে আমি কিন্তু বুঝে গেলাম হিটারের সমস্যা। তো এটাতে হিটার লাগিয়ে দিলেই একদম কেসটা রিজলভ হয়ে যাবে। ধন্যবাদ।